টকির। এটা খুবই হ্যান্ডি, আমাদের হাতে চলে আসছে এটা যদি আমি একটা অ্যান্ড্রয়েড সেটের সাথে তুলনা করি তো এটা অ্যান্ড্রয়েড সেটের থেকে অনেকটাই ছোট। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা নর্মাল অ্যান্ড্রয়েড ফোন, তার তুলনায় এটা অনেকটাই ছোট। আর এটা আমাদের হাতে খুব হ্যান্ডি, সো এটা ধরে খুব কমফোর্ট আমাদের হাতে। তো এর সাথে থাকছে, এই সেটটার সাথে থাকছে একটা ব্যাটারি, একটা লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারিটা আমরা পাচ্ছি 1500 mAh এর একটা ব্যাটারি পাচ্ছি আমরা, 3.7 ভোল্ট ডিসি ভোল্টের ব্যাটারি। আর এই ওয়াকিটকিটার ফ্রিকোয়েন্সি যদি আমি বলি, ফ্রিকোয়েন্সি আছে 400 থেকে 470 মেগাহার্টজের ফ্রিকোয়েন্সি। আর এটাতে পাওয়ার লাগে 5 ওয়াটের কম। তো এটা আমি তোমাদের এবার সেটিংটা দেখাবো, আমি ক্যামেরা পার্সোনালকে বলবো কাছে আনতে। তো সেটিংটা, এটা ব্যাটারিটা এখানে হালকা করে রেখে জাস্ট এখানটাতে নিচের দিকে একটু প্রেস করলে এটা সেট হয়ে যাবে। এটা সেট হয়ে গেল। সেট হয়ে যাওয়ার পরে একটা অ্যান্টেনা, হাই গেন অ্যান্টেনা কোম্পানি দিচ্ছে, সেটাকে এই অ্যান্টেনার যে পজিশনটা আছে সেখানটাতে আমি সেট করব। এরকম প্যাচ দো অ্যান্টেনা, তো এটা লাগানো, এটা কমপ্লিট হয়ে যায়। তো এইখানটাতে একটা বাটন আছে এলইডি লাইটের জন্য। তো এটাকে আমি প্রথমে অন করব, অন করে তোমাদের দেখাই। অন করার জন্য এখানে একটা ছোট নব আছে, এটাই অন আর ভলিউমের কি। সো এটাকে যখন আমি ক্লকওয়াইজ ঘোরাবো তখন এটা মেশিনটা অন হয়ে যাবে, মেশিনটা অন হয়ে যায়। আর এই দিকে যে নবটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চ্যানেলের। তো এখানটাতে আমরা 1 থেকে 16টা চ্যানেল আমরা পাই, টোটাল 1 থেকে 16টা। তো তোমরা সাউন্ড হয়তো শুনতেই পাচ্ছ। দেখো আমি যখন চ্যানেল 1-এ নেব তখন একটা শব্দ পাবে, 1 2 3 4 এরকম করে তোমরা সব সাউন্ডগুলো শুনতেই পাচ্ছ। তো এইখানটাতে আমি এখন তোমাদের দেখাবো একটা এলইডি লাইট আছে, এলইডি লাইট। এই এলইডি লাইটটার এবার এখানে দুটো ফাংশন আছে, একটা এসওএস আছে, ইমার্জেন্সির জন্য একটা ব্লিঙ্ক করবে এলইডি লাইটটা। তো এটা রাতে ভালোই তোমাদের সাপোর্ট করবে। আর এইখানটায় আর একটা সুইচ আছে, এটা হচ্ছে স্ক্র্যাম্বলারটা এই জন্য ইউজ হয় যে আমাদের ওয়াকিটকিটা চালু আছে কিনা সেটা দেখার জন্য। এটা যদি আমরা প্রেস করি তো একটা সাউন্ড হবে, তো এই সাউন্ডটার মানে হচ্ছে ওয়াকিটকিটা চালু আছে। আর ওপরে এইখানটায় একটা বাটন আছে পিটিটি বাটন। পিটিটির মানে হচ্ছে পুশ টু টক। যখন আমরা এই ওয়াকিটকির সাথে অন্য একটা ওয়াকিটকির কমিউনিকেট করব তখন আমরা এইটাকে প্রেস করে আমরা কথা বলবো। যখন আমরা কারোর সাথে কন্ট্যাক্ট করব তখন এটা যখন প্রেস করব তখন এখানে একটা রেড লাইট আমরা দেখতে পাবো। আর এখানে আর একটা জিনিস আছে, এখানে একটা মাইক্রোফোনের একটা পোর্ট দেওয়া আছে, তোমার সেটাও দেখাই। রাইট সাইডে মাইক্রোফোনের জন্য একটা পোর্ট আছে। এই যে এটা হচ্ছে আমরা হেডসেট ইউজ করে এটাকে কথা বলা যাবে। তো সবসময় যদি এটা এই পুশ টু টকের ইউজ না করা হয় তো হেডফোন এটা ইউজ করা যায়। তো এর সাথে আর কি আছে আমি তোমাদের দেখাই। এর সাথে আমরা আর পেয়ে যাচ্ছি একটা চার্জিং ডক। এটাকে জাস্ট সিম্পলি এই ডকটার উপর এরকম বসিয়ে দিলেই এটা চার্জ হওয়া শুরু হবে। তো এইখানটায় তোমরা দেখতে পাচ্ছ গ্রিন লাইট, কারণ এটা চার্জে দেওয়া নেই, তাই এটা যখন আমরা চার্জ ইউজ করব তখন এটা রেড লাইট হয়ে যাবে। তো এইটা হচ্ছে একটা চার্জিং ডক, এটার মধ্যে শুধু বসিয়ে দিলেই তোমাদের ওয়াকিটকিটা চার্জ হওয়া শুরু হবে। তো এটা আমি খুলে নিই। আর কি পাচ্ছি এর মধ্যে দেখাই আমি। আর পাচ্ছি একটা বেল্ট ক্লিপ। এই বেল্ট ক্লিপটা কি আমি এটা লাগিয়ে তোমাদেরকে দেখাবো এখন। এই বেল্ট ক্লিপটা কীভাবে লাগাতে হয় সেটাও দেখাবো। আর পাচ্ছি একটা হ্যান্ড গ্রিপের জন্য একটা ফিতে। তো এই ফিতেটা কোথায় লাগাতে হয় সেটাও আমি তোমাদের দেখাই। এখানটাতে একটা ছোট্ট হোল করা আছে, এখানটাতে অ্যান্টেনার নিচে। তো এখানটায় যখন আমি এটাকে প্রেস করব হোলটা পাচ্ছি, সেখানটাতে স্ট্রিপটাকে ঢুকিয়ে দিয়ে তো স্ট্রিপটাকে আমরা এখানে টাইট করে দেবো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এটাকে এখানটাতে টাইট করে দিলেই স্ট্রিপটা টাইট হয়ে যাবে। তাহলে কী হবে, এটা যখন আমরা ইউজ করবো তখন এটা আমরা হাতের সাথে হোল্ড করতে পারবো যাতে এটা হাত থেকে পড়ে না যায়। তো কোনোভাবে যদি এটা পড়েও যায়, হাত থেকে স্লিপও করে, তাহলে সেটা নষ্ট হবে না, আমাদের হাতেই থেকে যাবে। এইভাবে এটা ইউজ করার জন্য, জাস্ট এটাকে ইউজ করার জন্য এইভাবে, যাতে আমাদের হাত থেকে এটা স্লিপ করে না পড়ে। এবার তোমাদের দেখাবো বেল্ট ক্লিপটা কী করে লাগানো যায়।
এটাকে সেম প্রসেসে এখানটায় রাখবো, রাখার পরে জাস্ট একটা এইখানে নিচে একটা প্রেস করলেই ব্যাটারিটা আমাদের লেগে যাবে। এই যে এইটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে একটা ক্লিপ। এই ক্লিপের সাহায্যে আমরা ওয়াকিটকিটাকে আমাদের বেল্টে বা আমাদের পকেটে এটাকে আমরা রাখতে পারি। এ দেখো তোমাকে আমি দেখাই। তো এটাকে আমরা এইভাবে পকেটে এই ক্লিপের সাহায্যে আমরা রাখতে পারবো যাতে এটা পড়ে না যায়। এবার সেমভাবে আমি এর যে আরেকটা যে ডুয়াল সেট সেটাও আমি সেট করে নিই। তারপর তোমাদের এটা দুটো চালু করে দেখাবো কি করে একে অপরের সাথে কমিউনিকেটটা করতে হয়। তো এটা তোমরা ফাস্ট ফরওয়ার্ডে দেখে নাও, আর তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই আমাদের দুটো ওয়াকিটকি তোমরা দেখতে পাচ্ছ যে পুরো সেট হয়ে গেছে। তো এবার এই দুটোর মধ্যে কি করে কমিউনিকেট করতে হয় আমি তোমাদেরকে দেখাবো কি করে এই দুটো সেট করতে হয়। তো চলো দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সেম জিনিস, এখানেও একটা পিটিটি বাটন, এখানেও একটা পিটিটি বাটন আছে। তো এই পিটিটি বাটনের কাজ হচ্ছে যখন কোনো একটা ওয়াকিটকি আর একটা ওয়াকিটকির সাথে কমিউনিকেট করবে তখন যে কথা বলবে সে এইটাকে প্রেস করবে, আর যে শুনবে সে নর্মালি শুনতে পাবে। আর যখন কেউ একজন অ্যান্সার করবে তখন সে আবার এটাকে এই পিটিটি বাটনটা প্রেস করে অ্যান্সার করবে। আর এখানটাতে তোমরা দেখতে পাচ্ছ যে দুটো নব আছে। প্রথমে আমরা এটাকে চালু করব। এটা পাওয়ার অন হয়ে গেল, এটাও পাওয়ার অন হয়ে গেল। তো এখানটাতে আমরা চ্যানেল সেট করব প্রথমে। তো এটাতে যদি আমি 1 রাখি, এটা তো আমাকে 1 রাখতে হবে। এটাতে 2 রাখলে এটাতে 2, টোটাল এটাতে 16টা চ্যানেল আছে। তো দেখো তোমরা চ্যানেলটা এখানটায় শব্দটা শুনতে পাবে, 2 নাম্বার চ্যানেল, এটাও 2 নাম্বার চ্যানেল হলো। এবার যখন আমি কথা বলবো এই ওয়াকিটকির থেকে এইটাতে, তখন তোমরা একটা জিনিস লক্ষ্য করো, যখন আমি এটার পিটিটি বাটনটা প্রেস করব তখন এটাতে লাল হবে আর এটাতে সবুজ। তার মানে এইটা হচ্ছে কথা বলার জন্য, এটা অ্যান্সার করার জন্য। তোমরা দেখো শব্দটা শুনতে পাবে, হ্যালো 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 হ্যালো। এটাতে যখন আমি কথা বলবো তখন এটা অ্যান্সার হবে, এটাতে সবুজ। আবার যখন এটার থেকে আমার এটাতে কথা আসবে, যখন এটার বাটনটা আমি প্রেস করবো তখন এটাতে লাল হবে, এটাতে সবুজ হবে। তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখো এটা লাল, এটা সবুজ। হ্যালো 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 হ্যালো। তোমরা ব্যাপারটা বুঝতেই পারছো আমি কি বলতে চাচ্ছি ব্যাপারটা। এটার শব্দটা কতটা ক্লিয়ার, যে ক্যামেরার ওদিকে আছে আমি তার কাছে একটা দেবো, আর তোমরা এটা মাইকে শুনে দেখো এটার সাউন্ডটা কীরকম। হ্যালো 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 হ্যালো। অন্য কিছু বল, অন্য কিছু যে কোনো কথাবার্তা বল, তাহলে সাউন্ডটা ক্লিয়ারটা বুঝতে পারবে। হ্যালো হ্যালো চেক, হ্যালো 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 চেক। তোমরা দেখতে পাচ্ছ যে এটার সাউন্ডটা কতটা ক্লিয়ার আর এটার কতটা দূর পর্যন্ত এটা কাজ করে, এটা আমি তোমাদেরকে দেখাবো। সো চলো আমি তোমাদের এটা দেখাই কত দূর পর্যন্ত কাজ করে। যে ক্যামেরার ওদিকে আছে সে একটা ক্যামেরা নিয়ে দূরে যাবে আস্তে আস্তে কথা বলতে বলতে, আর এদিকে আমি একটাতে দেখাবো যে এটার ডিস্টেন্সটা কত দূর পর্যন্ত কভার হয়। চলো এটা দেখা যাক। 200 মিটার 300 মিটার অবধি যাবি, তারপর আমরা দেখবো যে ক্লিয়ার কতটা ক্লিয়ার হচ্ছে। কত দূর? হ্যালো 200 মিটার আছে, 200 মিটার আছে। ঠিক আছে, 200 মিটারে ক্লিয়ার, 200 মিটারে ক্লিয়ার সাউন্ড। হ্যাঁ 200 মিটারে ক্লিয়ার সাউন্ড। ঠিক আছে ঠিক আছে, চলে আয়। সাউন্ড পুরো ক্লিয়ার আছে, অসুবিধা নাই, সাউন্ডে কোনো প্রবলেম নাই, পুরো ক্লিয়ার। আয়। তো তোমরা দেখতেই পেলে বন্ধুরা, 200 মিটার বা তার বেশি দূরেও আমরা মাইকটাকে টেস্ট করলাম, ওয়াকিটকি রেঞ্জটা আমরা টেস্ট করলাম। তো স্যাটিসফাইড।
ওয়াকিটকির মডেলটা নিয়ে আমরা স্যাটিসফাইড। আমরা আরও দুটো অর্ডার করব, তো আমাদের 4টে দরকার টোটাল। তো আমরা 2টো অর্ডার করেছি, আমরা আরও 2টো অর্ডার করব, কোনো অসুবিধা নেই। তো আমরা স্যাটিসফাইড। তো বন্ধুরা দেখতেই পেলে যে আমাদের ওয়াকিটকির রেঞ্জটা আমরা 200 মিটার পর্যন্ত টেস্ট করে দেখালাম। 200 মিটারে আমাদের সাউন্ড যথেষ্ট ক্লিয়ার। তো এটার রেঞ্জ ওপেন এরিয়াতে 2.5 কিলোমিটার পর্যন্ত কোম্পানি বলে। তো আমরা এই রেঞ্জটা আরও পরে দেখাবো তোমাদের কতটা রেঞ্জ পর্যন্ত এটা ক্যাপচার হয়, সাউন্ড ক্যাপচার হয়। তো এখন আমরা বেশি দূরে গেলাম না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর আমাদের চ্যানেলের সাথে থেকো। আর চ্যানেলে যারা নতুন এসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। এইরকম আরও নতুন নতুন গেজেটের ভিডিও তোমরা পাবে। তো আমাদের আপকামিং আরও অন্যান্য ভিডিওতে তোমরা এরকম আরও নতুন নতুন জিনিসের ভিডিও তোমরা পাবে। তো সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও তোমরা আপডেট আগে পেয়ে যাও, নোটিফিকেশনটা পেয়ে যাও। তো আজকের মতন ভিডিও এ পর্যন্তই। বাওফ্যাংয়ের ওয়াকিটকি ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে এই প্রোডাক্টটার প্রাইসটা আর কোথা থেকে নিয়েছি সেটা আমি বলে দেবো। তো এটার প্রাইসটা আমার পড়েছে 1950 টাকা, আর এটার দাম অনেকটাই ভ্যারি করে। তো আমি দেখছিলাম যে ফ্লিপকার্টেই কোনো একটা জায়গাতে আছে এটা 1840 টাকা, অ্যামাজনে আছে এটা 3600 টাকা। তো তোমাদের যেখান থেকে সুবিধা হবে তোমরা নিতে পারো। আমাদের বাইং লিঙ্কটা আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো। ফ্লিপকার্টের আমরা যেটা কিনেছি, আমরা সস্তায় পেয়েছি সেটা তোমরা দেখে নেবে, তোমাদের যেটা পছন্দ তোমরা নিতে পারো। আর এটার যদি আমি বলি যে একটা প্রবলেম যদি বলি, এর প্রবলেম হচ্ছে এর সাথে ছবিতে দেখাচ্ছে একটা ইয়ারপিস, একটা হেডফোন, কিন্তু সেই হেডফোনটা এই বক্সের ভিতর থাকছে না। তো আমি ফ্লিপকার্টের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব যে হেডফোনটা কি আদতেও আছে কি নেই, কারণ ছবিতে একটা হেডফোন ইউজ করছে। হেডফোন যদি তোমরা এক্সট্রা নিতে চাও তো এক্সট্রা হেডফোন 250 টাকা থেকে শুরু। তো তোমরা তোমাদের চয়েস মতো হেডফোন নিতে পারো। আবার হেডফোনের একটা কম্বো প্যাক দেখলাম আমি, 4টে হেডফোনেরও কম্বো প্যাক আছে, যেটার প্রাইস আছে 730 টাকা। তো তোমরা 4টেরও নিতে পারো বা একটারও নিতে পারো, তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা সেটা নিতে পারো। তো আমাদের লিঙ্কটা আমরা দিয়ে দেবো, তোমাদের যেখান থেকে সুবিধা হবে তোমরা নিতে পারো। আর প্রোডাক্টটা খুবই ভালো, এটুকু আমি রেকমেন্ড করতে পারি, প্রোডাক্টটা ভালো। এবার তোমাদের ব্যাপার, তোমরা কোথা থেকে এটা বাই করবে।